আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন মারুফ এন্ড আজাদ ব্লগ। সাথে আছি আমি মারুফ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কতটুকু পানি। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও। এই যে দেখেন, হ্যাঁ, ওনার কোমরে চলে আসছে। ওইদিকে ইফাজ সাঁতার কাটছে। দেখি ইফাজ, ওরা কিন্তু এখানে সাঁতার কাটতেছে। অনেক পানি, চারিদিকে কিন্তু পানি আর পানি, খুবই পানি। তো দেখেন আমাদের গেটের সামনে কিন্তু নৌকা এখানে রাখা আছে। দেখেন, এই নামিস না। তুমি কেমন ফিল করতেছো ইফাজ? কেমন লাগতেছে তোমার কাছে? ভালো লাগতেছে? কষ্ট লাগে না? পানি যে ভিতরে ঢুকছে ঘরে। থাকবা কোথায়? কোথায় থাকবা? ঘরে কি জায়গা আছে? তো অনেক পানি দেখতে পাচ্ছেন। আসলে গতকাল রাতে ছিল প্রায়, কতটুকু পানি বলবো, আর চাকুনির উপরে ছিল। তো এখন প্রায় হাঁটুর উপরে চলে আসছে পানিটা। আসলে অনেক কষ্ট আমাদের ওইখানে। সো গরিবেরা কিন্তু অনেক কষ্ট করতেছে, আমরা ফিল করতেছি। যদি আমাদের গড়ে না উঠতো পানি, ততটুকু মনে হয় ফিল করতে পারতাম না। তাই মনে হয় আল্লাহ সবাইকে পরীক্ষার মধ্যে ফেলছে, যে গড়ের মধ্যে বন্যার পানি ঢুকে কিন্তু অনেক কষ্ট করতেছেন। দেখতে পাচ্ছেন আমাদের ওইদিকে। তুমি বসে কি করো? সাঁতার কাটতেছো? হ্যাঁ, সাঁতার কাটো। দেখেন, তো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা রুমেই কিন্তু পানি, অনেক পানি, পানি আর পানি। দেখেন কতটুকু পানি হয়েছে। এই যে দেখেন কেমন স্রোতটা, পানির স্রোত অনেক বেশি। এই যে দেখেন অনেক স্রোত, কিন্তু দেখেন কতটুকু পানি ছিল আর কতটুকু হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্টে আছি। খুবই অন্ধকার, খুবই অন্ধকার। দেখতে পাচ্ছেন আসলে খুবই অন্ধকার আর অনেক পানি। দেখেন প্রায় চায়ে উঠে যাইতেছে পানিটা। আসলে অনেক কষ্ট লাগতেছে। এদিকে আমাদের অনেক কষ্ট লাগতেছে। এই যে দেখেন অনেক কষ্টে আমরা রান্না বাড়া করতেছি, পানিতে অনেক কষ্টে রান্না করতেছি। তুই খুলে নে, খুলে নে, ওকে খুলে নে, খুলে উঠি। আচ্ছা, ও ভাত খাবে। তো দেখেন আমাদের ঘরের পিছন দিকটা অনেক পানি আর পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি, বাট অনেক কষ্ট, অনেক স্রোত, অনেক স্রোত। তো অনেক কষ্ট করে কিন্তু রান্না বান্না করা হইতেছে, বুঝতে পারছেন। তো অনেক আমরা শেয়ার করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে সুযোগ করে দিলাম আমাদের দেশ এবং দেশের বাইরে ভাই বোনেরা আছেন সবাই দেখতে পারেন, সেজন্য। আর পানির অনেক শব্দ কিন্তু। এই যে দেখেন কতটুকু পানি হয়েছে, কতটুকু পানি হয়েছে দেখতে পাচ্ছেন। আর অনেকটা ঢেউ, পানির মধ্যে অনেক ঢেউ এবং অনেক ঠান্ডা পানি। অনেক স্রোত, এতটুকু স্রোত ছিল না। সো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু স্রোত। এবং এই যে দেখেন আমার রুমের অবস্থা কি। সো অনেক অন্ধকার, আসলে কারেন্টও নাই, তারপরে শেয়ার করতেছি যতটুকু সম্ভব আপনাদের সাথে। এখানে দাঁড়াও, এইদিকে এইদিকে। এই যে দেখো আমার রুমের অবস্থা। সো অনেক কষ্ট লাগতেছে, আমার বেডটা নষ্ট হয়ে যাবে। সো কিছু করার নাই, যেহেতু আল্লাহ এইসব দিয়েছেন বন্যা। এই রুমে আমি প্রায় আধা ঘন্টা আগে দেখে গেছি, পানি এতটুকু ছিল। দাঁড়াও, এখানে দাঁড়াও, এতটুকু ছিল। বাট এখন দেখতে পাচ্ছেন অলরেডি টায়ারগুলো ডুবে যাইতেছে। তো ভিতরে কিছু আছে কিনা? নাই, কিছুই নাই। সো ওই যে দেখেন, আলনা দেখলেই বুঝতে পারবেন কতটুকু পানি। অনেক কষ্ট ফিল করতেছি আমি, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক অন্ধকার কিন্তু দেখেন রুমের মধ্যে। এই যে দেখেন আলমারিতে কতটুকু পানি হয়েছে। সো পানিগুলো ঢুকে যায় এরকমই হয়েছে। সো অনেক কষ্ট লাগতেছে এই বাথরুমটা। আর অন্য একটা বাথরুম আমাদের এখনো ঠিক আছে, সমস্যা নাই। সো দেখেন আসলে অনেক কষ্টকর। প্রতিটা রুমের মধ্যে কিন্তু অনেক পানি, প্রতিটা রুম। এই যে দেখেন স্রোত কেমন যাইতেছে, অনেক স্রোত, স্রোতের পানি অনেক স্পিড।
আমাদের টিউবওয়েল থেকে মোটরটা খুলে নেওয়া হয়েছে, যে মোটর ছিল এখানে টিউবওয়েল থেকে মোটরটাও খুলে নেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই রুমটাও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। সো পানি একদম বেডের সুজে চলে আসছে। এদিকে এসো বাবু, এদিকে এসো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একদম পালকের লেভেল হয়ে গেছে, এই খাটটার লেভেল হয়ে গেছে পানিতে। কিচ্ছু করার নাই, যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহর উপরে তো আমরা নারাজ হতে পারি না। এই যে দেখেন এই রুমের ড্রেসিং টেবিলটা কতটুকু ডুবে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ইট কয়টা দেখি, আচ্ছা একটা দুইটা ইট রাখা এই ওয়ার্ডরুমে, তারপরও কিন্তু অনেকটাই পানি ঢুকে গেছে, কিছুই করার নাই। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে দেখেন, এই বেডের অবস্থা দেখেন। এই বেডের উপর প্রায় দুইটা ইট রাখা আছে। দুইটা ইট রাখার পরও কিন্তু পানিতে বেডটা ডুবে যাইতেছে। এদিকে একদম চেয়ারের উপরটাই ছুঁই অবস্থা পানির। দেখেন কি স্রোত রে বাবা পানির। অনেক ভয় লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আসো বাবু, এদিকে এসো। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পানি। আমাদের উঠোনটা দেখেন, উঠোনে কিন্তু অনেক পানি, সবার ঘরে, প্রতিটা ঘরেই কিন্তু পানি, বিশেষ করে আমাদের ঘরেও পানি। সো কিচ্ছু করার নাই, এতটুকু পানি হয়েছে। সো আল্লাহ ভরসা। স্রোতের কারণে কিন্তু ভয় লাগতেছে, আর বাচ্চারা তো হাঁটতে পারতেছে না। এই যে দেখেন একটা পিচ্ছি আমার সাথে আছে। এই তোমার কেমন লাগে? ভালো লাগে? ও মা, ঠান্ডা লাগে না? তোমার ঠান্ডা লাগে না? কি বলে ঠান্ডা লাগে না? এই যে দেখেন অনেক অসহায় এদিকে আসতেছে, অসহায় হয়ে কিন্তু ওদিকে আসতেছে। এই ঘর থেকে ওই ঘরে অনেক জিনিসপত্র রাখা। তো দেখতে পাচ্ছেন একদম ঘরের ভিতরে কিন্তু নৌকাটা ঢুকছে। দাঁড়ান আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে ঢুকে না ভিতরে। এই যে দেখেন বাবু, এখানে দাঁড়াও, এখানে বসো, এখানে বসো, এখানে দেখি। এতটুকু দুষ্ট হয়েছে কেন? এত দুষ্টামি করো কিসের জন্য? এই যে দেখেন আমাদের জেনারেটরটা অন্য করে নেওয়া হচ্ছে। তো আমাদের ঘরে প্রায় অনেক পানি আসলে। তো জেনারেটরটা একটু ইয়ে করে পলিথিন দিয়ে তারপর নেওয়া হইতেছে ওই আমাদের পাশের ঘরেই। দেখেন এই যে দেখেন রুমের ভিতরে তো দেখতে পাচ্ছেন বৃষ্টিও কিন্তু বন্ধ হইতেছে না, বৃষ্টিটা অনেক বেশি। বৃষ্টি। যদি বৃষ্টিটা বন্ধ হইতো মনে হয় কিছুটা পানি কমতো। তো অনেক বৃষ্টি কিন্তু আকাশে মেঘ, তো বৃষ্টি পড়তেছে। দেখেন আমাদের সবগুলো কিন্তু এই যে দেখেন একদম সোফাগুলো ডুবে গেছে, সবগুলো ফোম এখান থেকে নেওয়া হয়েছে। এই যে দেখেন কাপড়গুলো সবগুলো নষ্ট হয়ে যাইতেছে। হায় এই দেখেন এই বেডটা ভিজে গেছে।
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা এই বন্যা কবলিত পানি থেকে আমরা উদ্ধার হতে পারি। সো এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।